হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেডিসিন হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার জানাই স্বাগতম। আজকে আমরা নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্রোডিল লিভো। এটার জেনেরিক নেম হচ্ছে লেভোসালবিউটামল। এটা হচ্ছে 50 ml সিরাপ। এটা প্রাইসটা আপনাদের দেখাই। দেখুন, এক্সপায়ারি ডেট হচ্ছে জানুয়ারি 2025, তৈরি হয়েছে জানুয়ারি 2022। এটার প্রাইস হচ্ছে আপনার 30 টাকা। এটা বাংলাদেশে ব্র্যান্ডিং করছে এসিএ লিমিটেড। এসিএর একটি মেডিসিন লেভোসালবিউটামল, ব্রোডিল লিভো। এটা একটা সিরাপ বাচ্চাদের জন্য, লেভোসালবিউটামল। সো এটা সিরাপটা আপনাদের দেখে ভিউয়ার্স, এটা হচ্ছে সিরাপ ব্রোডিল লিভো। দেখুন, এখানেও এক্সপায়ারি ডেট লেখা আছে। আপনারা অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটার কিসের জন্য ব্যবহার করা হয়? এটার ব্যবহারটা হচ্ছে, লিফলেটে যদি আমরা দেখি, লিফলেট লেখা আছে দেখুন এখানে। আপনার ব্রোডিল লিভো 1 গ্রাম হয় ট্যাবলেট, 2 mg ট্যাবলেট হয়, আর হচ্ছে সিরাপ 5 ml করে প্রতি চামচ। ইন্ডিকেশনটা যদি আমরা দেখি, ইন্ডিকেশন হচ্ছে ব্রোডিল লিভো আর ইন্ডিকেটেড ফর দ্য ট্রিটমেন্ট অফ প্রিভেনশন অফ ব্রঙ্কাসপ্রাম, অর্থাৎ ব্রঙ্কাইটিস যাদের আছে তাদের জন্য, অর্থাৎ শ্বাসকষ্টজনিত কাশি, বাচ্চাদের কাশি যাদের বেশি শ্বাসের মতো হয়, বা শুষ্ক জাতীয় কাশি অর্থাৎ কফ জাতীয় কাশি যাদের আছে তাদের জন্য এটি নির্দেশিত। ইন অ্যাডাল্ট, adolescent আর আফটার চিলড্রেন 6 years of age and older with irreversible obstructive airways disease, অর্থাৎ বাচ্চাদের কাশিজনিত যে সমস্যাগুলো হয়, মূলত এটা কাশির ওষুধ। ছোট বাচ্চাদের কাশি যদি থাকে, শুষ্ক কাশি হোক, তারপর হচ্ছে কফযুক্ত কাশি হোক, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। ঠান্ডাজনিত যে সমস্যাগুলো হয় আর কি। সো এটা হচ্ছে অ্যাডাল্ট ডোজড। অ্যাডাল্ট হচ্ছে অ্যাডাল্ট অ্যান্ড অবস্ট্রাক্টেড অ্যাবাভ 12 years, অর্থাৎ যাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে বা 12 বছর তাদের জন্য হচ্ছে ট্যাবলেট 1 mg এবং 2 mg ট্যাবলেট। 1 mg যদি খান আপনারা দৈনিক 3 বার, 2 mg যদি খান দৈনিক 2 বার, আপনারা সেবন করতে পারবেন। আর বাচ্চাদের জন্য যে সিরাপের ইন্ডিকেশনটা কতটুকু পরিমাণ খাওয়াবেন, সেটা হচ্ছে আপনার অ্যাডাল্ট যদি হয় 5 থেকে 10 ml 3 টাইমস, অর্থাৎ 2 চামচ করে। যদি অ্যাডাল্ট হয় 18 বছর ঊর্ধ্বে হয় তাদের জন্য 2 চামচ করে দিন 3 বার। যদি বাচ্চা হয় 6 বছর থেকে 11 বছর তাদের হচ্ছে 5 ml দৈনিক 3 বার, অর্থাৎ 1 চামচ আর কি। কেমন? চিলড্রেন 2 to below 6 years, অর্থাৎ 2 বছর থেকে 6 বছর পর্যন্ত বয়স যাদের আছে তাদের হচ্ছে আধা চামচ করে দৈনিক 3 বার। সো এটার আমরা যদি সাইড এফেক্টটা দেখি, এটা সাইড এফেক্ট হচ্ছে এখানে দেখুন, ডায়রিয়া, পেইন হতে পারে, তারপর হচ্ছে মাথা ঘোরানো, বমি হওয়া, এগুলো এই ধরনের সমস্যা সাধারণগুলো যে সমস্যাগুলো হয় আর কি, সাইড এফেক্ট আছে, এগুলো হতে পারে। সো এগুলো খুবই কমন। তারপরও অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার যদি আপনার এটা প্রেসক্রাইব করে তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন। কেমন? সো এই হচ্ছে ব্রোডিল লিভো ডিটেলস। অবশ্যই যে কোনো মেডিসিন শিশুদের নাগালে বাইরে রাখতে হবে, এবং 30°C তাপমাত্রার নিচে, অর্থাৎ ফ্রিজ আপ করা যাবে না আর কি। কেমন? ফ্রিজ আপ করা যাবে না। আপনি একটা ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটা ব্যবহার করবেন। এই হচ্ছে ব্রোডিল লিভো ডিটেলস। সো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ যতটুকু জানার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত দেখতে থাকুন মেডিসিন হোম ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম।